হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো যে ডেল্টা অডিও পাওয়ার অ্যাম্প্লিফায়ার নষ্ট হয়ে গেলে কি করে ঠিক করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি যে আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দিবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন সেটটি খোলা হয়ে গেছে। তো দেখেন বন্ধুরা, আসলে 2 বছরের মতো হয়েছে সেটটা কেনা আর কি। তো বছর খানিকের মতো কোনো পরিষ্কার করা হয় না। তো দেখেন অবস্থা, যে ধুলার কারণে আসলে একটা খারাপ অবস্থা হয়ে গেছে। তো আপনাদের অবশ্যই একটা জিনিস বলে রাখি যে আপনারা সেট অন্তত 3 থেকে 4 মাস পর পর খুলবেন, খুলে পরিষ্কার করবেন। তাতে করে জিনিসটাও ভালো থাকবে। আর এই যে ধুলাটা দেখছেন, এই ধুলাটার কারণে কিন্তু মরিচা পড়ে যেতে পারে। তো আমাদের সেটটার পাওয়ার অন হচ্ছে না। তো পাওয়ার অন না হওয়ার কারণ দেখা যাচ্ছে সম্ভবত পাওয়ার সার্কিটই। তার আগে বলে রাখি যে এই সেটটা কিন্তু একেবারে অরিজিনাল না। আপনারা অনেকে মনে করতে পারেন যে অরিজিনাল সেট চিনব কীভাবে। তো এই সেটটা বলে রাখি, এটা হচ্ছে চায়নার ভিতর এ গ্রেড, এটা অরিজিনাল না। এর মনে করেন ট্রান্সফরমারটা ভালো, সার্কিটটা ভালো, সব কিছুই ভালো, শুধুমাত্র ট্যান্ডেস্টারগুলো টিটিসি ট্যান্ডেস্টার লাগানো। তার কারণে এটা আর কি একটু নর্মাল। তারপরও কোয়ালিটি খুবই ভালো, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, মজবুতও ভালো। মনে করেন এটার দিয়েও চালানো যায়, সমস্যা না, চায়নার ভিতর এ গ্রেড যেহেতু। তো দেখেন বন্ধুরা, পাওয়ার কিন্তু আসতেছে না। তো পাওয়ার না আসার অনেকগুলো কারণ থাকতে পারে। তো আপনারা অবশ্যই প্রথমে পাওয়ার কেবলটা চেক করে নেবেন, তারপর ওই পিছনে যে সার্কিট ব্রেকার আছে ওইটা চেক করবেন। এইভাবে আস্তে আস্তে ধাপে ধাপে আপনারা দেখতে থাকবেন যে আসলে কি হয়েছে, যে কোথায় এসে সমস্যাটা হয়েছে। অনেক সময় দেখা যায় কি পাওয়ার বোর্ডে সমস্যা না, কিন্তু পাওয়ার তারের কেবলের সমস্যা হতে পারে। তার কারণে আপনারা সম্পূর্ণটা চেক করতে করতে আসবেন। তো পাওয়ার বোর্ডটা খুলে নিই, তারপর আপনাদের সব কিছুই চেক করে আর কি দেখানো হবে। তো বন্ধুরা, আমি পাওয়ার কেবল, সার্কিট ব্রেকার সবগুলোই চেক করে নিয়েছি, ওটাতে কোনো সমস্যা নাই। তো এইবার সমস্যাটা ট্রান্সফরমারে কিনা এটাও চেক করে দেখবেন আপনারা। তো ট্রান্সফরমারটাও চেক করে দেখছি, আসলে ট্রান্সফরমারটাতেও কোনো সমস্যা নাই। সমস্যাটা হয়েছিল পাওয়ার বোর্ডে, একটা পার্টস পুড়ে গেছিলো, সেটা আমি আপনাদের পরে দেখাচ্ছি। তো আপনারা ভালো করে খেয়াল করেন যে পাওয়ার বোর্ডে আপনার রিলের পাওয়ারটা অন করার জন্য, মানে রিলেটা ওপেন করার জন্য যে আপনার ইয়েটা থাকে, একটা রেজিস্ট্যান্স থাকে, ক্যাপাসিটার থাকে। তো পাওয়ার বোর্ডের রেজিস্ট্যান্সটা পুড়ে গেছে, এটা সম্ভবত মনে হয় 10K মনে হয়। তো যাই হোক, রেজিস্ট্যান্সটা পুড়ে গেছে, দেখেন ওইখানে কালো হয়ে গেছে। তো দেখা যাক রেজিস্ট্যান্সটা চেঞ্জ করে দেখি যে পাওয়ারটা আসে কিনা।
তো দেখেন বন্ধুরা, এই হলো সেই রেজিস্ট্যান্সটা। আসলে দেখেন লোডের কারণে পুড়ে গেছে। তো আপনারা অবশ্যই যে মানের রেজিস্ট্যান্স লাগানো ছিল সেই মানের রেজিস্ট্যান্সটাই ব্যবহার করবেন। তো দেখেন রেজিস্ট্যান্সটা অবশ্য আমি আগেই দেখছিলাম যে পুড়ে গেছে, তাই জন্য আর কি কিনে আনছিলাম। তো দেখেন নতুন রেজিস্ট্যান্স ও যেটা পুরনো আর কি পুড়ে গেছে সেটা দুইটাই আপনাদের দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই কিন্তু যে মানেরটা লাগানো থাকে অবশ্যই কিন্তু সেম একই মাল লাগাবেন। দেখেন দুইটাই একেবারে একই মাপের রেজিস্ট্যান্স। যদি আপনারা সেম কোয়ালিটি না লাগান তাহলে কিন্তু আপনার দেখা যাচ্ছে পাওয়ার সাইডের যে রিলে কাজ করে ওইটা কিন্তু ভালোভাবে কাজ করবে না। তো আপনারা অবশ্যই একই মানের জিনিস ব্যবহার করবেন। আর একটা সবথেকে মেইন যে জিনিসটা আপনারা ফলো করবেন যে পাওয়ার সার্কিটের যে কেবলগুলো ঠিকঠাক মতো লাগাবেন। যদি আপনারা কেবলগুলো উল্টো পাল্টা লাগানো হয়ে যায় তাহলে কিন্তু একেবারে পাওয়ার বোর্ডটাও যাবে টানা, মানে টোটালি আপনার সেটটা আর কি বাদ হয়ে যাবে। পাওয়ার বোর্ড, ক্যাপাসিটার, তারপরে মেইন বোর্ড সব কিছু দিয়েই কিন্তু একটা ঝামেলার সৃষ্টি হয়ে যাবে। দেখা যাচ্ছে এর যে কানেকশন যেটা যে জায়গায় যাবে সেটা না যে যদি উল্টো পাল্টা হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের সেটের সমস্যা হবে। তো অবশ্যই আপনারা ঠিক মতো দেখে শুনে এটা লাগাবেন। তো বন্ধুরা, আমাদের সব কিছু লাগানো হয়ে গেছে। তো এবার পাওয়ার দিয়ে দেখি কি হয়। পাওয়ার সুইচ অন করে দিলাম। হ্যাঁ দেখেন পাওয়ার চলে আসছে, তার মানে আমাদের সমস্যার সমাধান হয়ে গেছে। তো পাওয়ার যেহেতু চলে আসছে এবার আমি আউটপুটটা ছেড়ে দেখি। আপনাদের আরেকটা কথা বলে রাখি, আমার আগেও 2টা ভিডিওতে কপিরাইট ধরছিল, যার কারণে আমি সাউন্ডটা দেখাবো না, কিন্তু আপনাদের লেভেল দেখাচ্ছি যে আসলে লেভেল জ্বলতে থাকে না। আপনারা তো কম বেশি যারা সাউন্ড চালান তারা জানেন যে লেভেল জ্বললে আউটপুট বেরোবে। তাতে করে দেখেন লেভেলটা জ্বলতেছে। লেভেলটা যখন জ্বলতেছে তখন আপনার কোনো সমস্যা নাই, গান চলবে। তো আরেকটা কথা বলি, আমার এই পাশের ভলিউমটা একটু সমস্যা হয়েছে, যার কারণে ভালো মতো দেখা যাচ্ছে না। আপনাদের পিছনের সুইচ এরপর কেবলটা চেঞ্জ করে আপনাদের দেখাচ্ছি। দেখেন এবার 2 সাইডে আসছে। এটা হলো আপনার ব্রিজ মোডে দেওয়া হয়েছে, এই জন্য আর কি এক ভলিউমে দুইটাই কাজ করতেছে। তো মোডটা আপনারা সবসময় এক কর্ড দিয়ে চালাইলে ব্রিজ মোডটা আপনার আসলে অন্য বিষয়। ব্রিজ মোড দিয়ে কখনো সেট চালাবেন না। যদি এক সেট দিয়ে একটা বক্স বাজান তখন আর কি ব্রিজ মোড দিয়ে চালাবেন, তাছাড়া ব্রিজ মোড দিয়ে কখনো চালাবেন না। আপনারা সবসময় একটা কর্ড দিয়ে চলতেছে, একটা কর্ড দিয়ে যখন চালাবেন তখন প্যারালাল মোড দিয়ে চালাবেন। ব্রিজ মোডের বিষয়টা আলাদা। আমি পরবর্তীতে অন্য আরেকটা ভিডিও নিয়ে আসবো যে আসলে ব্রিজ মোড, প্যারালাল মোড, স্টিরিও মোড এই কোনটার কী কাজ আমি আপনাদের সেই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, একটা কথা বলে রাখি, আপনাদের যেহেতু এটা একটা পাওয়ার অ্যামপ্লিফায়ার, তো এর কাজ করতে গেলে অবশ্যই আপনারা অনেক ভেবে চিন্তে করবেন, দেখে শুনে করবেন। তা নাহলে কিন্তু দেখা যাচ্ছে ছোট্ট সমস্যা থেকে বড় সমস্যার সৃষ্টি হবে। আপনারা যদি না পারেন তো অন্য যারা পারে, যারা জানে তাদের শরণাপন্ন হবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।